पानी पारुल जो दर्शक अभी अभी आए हैं हमारे इस मैदान में या यूट्यूब में अभी लॉग इन किए हैं, फिर एक बार आपके लिए संदेशा राजनंदिनी कप सीजन 10 का ये है तीसरा फ्री क्वार्टर उसके नेताजी क्लब पानी पारुल के साथ जेसीटी जुकिया टॉस जीते यहां पर जेसीटी जुकिया और फील्डिंग करने की फैसला किया, आमंत्रित किए हैं उसने नेताजी क्लब पानी पारुल को। और पहला ओवर के बाद 31 बगैर किसी नुकसान पर आप देख पा रहे हैं हलचल कमाल के फॉर्म में नजर आ रहे हैं, 5 गेंदों पे 5 छक्के तो उनके पास अभी मौका कि अगर अगली गेंद पे जब वो फेस करेंगे छक्का लगा लेते तो फिर 5000 उनके नाम। अजहर अली और गेंदबाजी करने के लिए रिवू आए हैं अपने कोटे का पहला ओवर, पारी का दूसरा ओवर। राजनंदिनी गेस्ट हाउस एंड से और जबरदस्त टाइमिंग तो हलचल एक साइड से दूसरी तरफ अजहर तो दोनों छोर से यहां पे प्रहार हो रहा है तो गेंदबाज समझ नहीं पा रहे कि कहां गेंदबाजी करें। पिछले 7 गेंदों में 6 छक्के आ गए कुल मिला के। बढ़िया रन ऐसे ही होना चाहिए, ये राजनंदिनी टूर्नामेंट है ऐसे ही खुलकर खेल रहे हैं यहां पर बल्लेबाजों ने। 22 गज में धमाल जारी है अजहर अली और हलचल द्वारा तो दर्शक इसी चीज का डिमांड करते हैं कि छक्के चौके उनको देखने को मिले। राजनंदिनी सीजन 10 तो 10 साल एक शानदार सफर तो हर साल में काफी कुछ नया देखने को मिल रहा है और इस सुहाना सफर में इस साल देश नहीं फॉरेन पर पहुंच गए राजनंदिनी का क्योंकि ब्रायन चार्ल्स ला रहा है और मौका है यहां पर हलचल के पास। इस गेंद में छक्का लगाएंगे तो आपके लिए 5000 रुपए की पुरस्कार। मोमेंट ऑफ द डे है सुदीप जी, ऐसा लग रहा है ये शायद किसी चीज का गुस्सा निकाल रहे हैं यहाँ पे गेंदबाजों पे। यस गुड पार्टनरशिप बोलना चाहिए यहाँ पे हो रहा है क्रीज में। और हम हार्दिक स्वागत करते हैं हमारे साथ आ चुके हैं मोतियान राइज की कार्यकर्ता श्री गौतम पाल जी, बहुत बहुत स्वागत है आपके लिए राजनंदिनी स्पोर्टिंग क्लब की ओर से। पहला दिन में ग्लोरियस प्रेजेंस आ चुके हैं हमारे साथ मोतियान राइज की कर्णधार कार्यकर्ता गौतम पाल जी। 2 गेंदों पिछला अगर देखे तो यहाँ पे हलचल रन आवर थोड़ा सा नाकाम रहे चुके, 2 गेंदों पे कोई रन नहीं। तो 2 ओवर 44 रन बिना कोई विकेट कोई अच्छी पार्टनरशिप, अगर पिछला 2 मैच की बात करें तो ये सबसे बेहतरीन पार्टनरशिप अभी तक। देखना पड़ेगा ऐसा 4 छक्का जीत जी, यहाँ का जो एनवायरनमेंट था वो चेंज हो गया। अभी तक हम लोग सुरों के ताल में ही है, उसके साथ साथ गुड पार्टनरशिप देख रहे हैं यहाँ पे, क्यों ना होगा ये राजनंदिनी टूर्नामेंट 2020 है। এই মুহূর্তে সুমন্ত দা এবং রবিদাকে স্বাগত জানাচ্ছি কমেন্টারি বক্সে। সত্যি একেবারে ব্যাটে বলে কিভাবে লড়াইটা জমে গেছে যেটা আমরা দেখলাম যে একটা 6 বলে 6টি ছক্কা আবার কিন্তু একটা রেকর্ড প্রথম 5000 টাকা পুরস্কার হালচাল যাদবের জন্য।
দেখা যাক আবারো একটা সুন্দর ড্রাইভ কিন্তু মনে হচ্ছে বল আর বাউন্ডারির বাইরে গেল না চলে গেল ফিল্ডারের হাতে তাই একটি রান এলো স্ট্রাইক রোটেট হলো এখানে আজহার আলী স্ট্রাইক ফেরত পেয়েছেন 5 বলে 9 রান করে খেলছে আজহার আলী এবং 2 বলে 5 রান করে ব্যাটিং করছে শাহবাজ আহমেদ আমার তো মনে হচ্ছে এখনো পর্যন্ত যে কটা ম্যাচ হলো এই ইনিংসে রান সংখ্যা একটু বেশিই থাকবে কারণ 3 ওভার 2 বলে এখনো পর্যন্ত 57 রান 3 ওভার 2 বলে 57 রান 3 ওভার 3 বলে 58 রান তো এটার একটাই কারণ একদম শুরুতে আমরা দেখেছিলাম যে আজকে হালচাল রানাবত্তর মুড যেন একদম ভয়ঙ্কর ছিল যেভাবে আক্রমণাত্মক ব্যাটিং করেছিল পরপর 6 বল থেকে 6টা ছক্কা দারুণ দারুণ একদম মোমেন্ট অফ দা ডে রাজনন্দিনীর প্রথম দিনেই আবারো সোজা তুলেছে বল দেখা যাক ফিল্ডারের হাতে যায় একজন বোলারের সবথেকে বড় গুণ হচ্ছে চেঞ্জ অফ পেস দেখো কিভাবে রিবু একেবারে স্লোয়ার ওয়ান বল যেখানে কিন্তু ব্যাটসম্যানকে বিট করালো এবং ডিবলাকে দেখলাম কিন্তু অসাধারণ একটি ক্যাচ নিতে মাঠের কাছে যে অ্যাম্বুলেন্সটি রয়েছে ওটা একটু সোজাভাবে দাঁড় করিয়ে রাখুন মানুষজনের যাতায়াতের অসুবিধা হচ্ছে মাঠের কাছে যে অ্যাম্বুলেন্সটি রয়েছে আমি ড্রাইভার ভাইকে বলবো একটু সোজা করে ঠিকঠাক রাখতে বিকাশ আসছে নতুন ব্যাটসম্যান ব্যাট করার জন্য বিকাশ টিটু তবে স্ট্রাইকে আজহার আলী ফুল টস বল বোলের নিচে বল দেখো কিভাবে একটা ওভারে পালা বদল হয়ে গেল যখন এইটাই ক্রিকেট এইটাই ক্রিকেট কখনো চার ছয়ের বন্যা কখনো আবার পর পর দুটি বলে তিনটি বলে উইকেটের পতন আসলে যখন হালচাল যাদব ব্যাট করছিল একেবারে তুফান মেল যেন রান চলছিল আমার দেখো রিভিউ আসার পরে কিভাবে একটা পরিকল্পনা নিয়ে বল করলো এবং যেখানে উইকেট একের পর এক উইকেট এই ওভারে পরপর দুটো বলে কিন্তু দুটো উইকেট পেলো দুর্দান্ত বলিং এখানে রিভুর তরফ থেকে ম্যাচের যেন মোমেন্টাম শিফট হলো এখানে যেভাবে হালচাল রানাওয়াত শুরু করেছিল হালচালের হাত ধরে মোমেন্টাম যেভাবে ব্যাটিং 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 সাইডের দিকে ছিল সেখান থেকে যেন মোমেন্টাম শিফট করেছে পরপর দুটো বলে দুটো উইকেট ব্যাক টু ব্যাক উইকেট তো হ্যাট্রিকের সামনে দাঁড়িয়ে রয়েছে রিভু দেখা যাক হ্যাট্রিক ডেলিভারি সত্যি সেই হিস্টোরিক্যাল মোমেন্ট যদি এটি ফাঁকে ব্যাটসম্যানরা দৌড়ে একটি রান করেছেন আবার ওয়াইট একই সাথে আম্পায়ার ওখানে হাত খুলেছেন যার অর্থ হলো আরো একটা অতিরিক্ত রান যোগ হবে এইভাবে এইভাবেই কিন্তু রান তুলতে হবে যত বেশি রান হবে সেইভাবে কিন্তু একটা হাতাহাতি লড়াই হবে তাই আমরা চাইছি ব্যাটসম্যানদের কাছ থেকে যেরকম দুর্দান্ত একটা পার্টনারশিপ একটু আগেই আমরা দেখছিলাম এই পার্টনারশিপ যেন এই দুই ব্যাটসম্যানের মধ্যেও হয় অবশ্যই তাই বিশ্বকাপে প্রথম হ্যাটট্রিক ছিল কিন্তু চেতন শর্মার দেখা যাক এবারের সিজনে রিভু হ্যাটট্রিক করতে পারে কিনা হ্যাটট্রিক ডেলিভারি আরো একবার ওখানে গ্লান্স করেছে বল ঠেলেছে লঙ্গনের দিকে ফিল্ডার রয়েছে ওখানে আরো এক রান 4 ওভারের খেলা শেষ 4 ওভার শেষে 61 রান 3 উইকেট হারিয়ে প্রথম 4 ওভারে যদি